আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কম্পিউটার ক্রেস্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের দেখাবো আওলা সিরিজের একটি মেকানিক্যাল কিবোর্ড, যেটা মডেল হলো FZ0662। এটা 8GB সম্পূর্ণ কিবোর্ড, দেখতে অনেক সুন্দর এবং এটাতে টাইপিং করতে অনেক স্মুথ মনে হয় এবং প্রিমিয়াম কোয়ালিটি একটি কিবোর্ড। এই কিবোর্ডটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের প্রয়োজন হবে তারা এই কিবোর্ডটি আমাদের শোরুম থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।